হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজ আমি তোমাদের শেয়ার করব আমার খেলনা গাড়ি কালেকশান। দেখো, সবার প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা ক্রেন। এই ক্রেনটা এরকম গাড়ি কিংবা অন্যান্য জিনিস তুলে নিয়ে যেতে পারে। এরপর দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা হলুদ আর সবুজ রঙের ক্যারিজ ট্রাক। এটার মধ্যে জিনিসপত্র যায়, যেমন শাক সবজি কিংবা অন্যান্য আরও প্রচুর জিনিসপত্র এই ট্রাকটি একটি শহর থেকে অন্য একটি শহরে কিন্তু নিয়ে যেতে পারে। দেখো কত সুন্দর দেখতে। আবার এরকম গাড়িও নিয়ে যায়। চলো দেখি এই ট্রাকটা কেমন চলে। এই দেখো, এটা হচ্ছে একটা অটোরিকশা। সবুজ আর হলুদ রঙের, গ্রিন অ্যান্ড ইয়েলো কালারের। এই অটোরিকশা তোমরা অনেকেই রাস্তায় চলতে দেখেছো। আমরা আরেক জায়গা থেকে আরেক জায়গায় যাই এই অটোরিকশা করে। বাজারে যাই, শপিং মল যাই, অথবা আরও কত জায়গায় স্কুলেও অনেকে যায়। চলো দেখি এটা কিভাবে চলে। এই দেখো, এটা হচ্ছে একটা ডাম্পার ট্রাক। হলুদ রঙের অথবা ইয়েলো কালারের ডাম্পার ট্রাক। এই ট্রাকে করে বালি, মাটি কিংবা অন্যান্য জিনিস, অনেক সময় নোংরা ময়লা গার্বেজও এক জায়গা থেকে আরেক জায়গায় ডাম্প করা হয়, মানে ফেলা হয়। এবার এই দেখো, এটা কি হচ্ছে? স্কুল বাস। স্কুল বাসে করে আমরা যাই স্কুলে। সকাল সকাল চলে আসে স্কুল বাস। দেখো কত সুন্দর ইয়েলো কালারের একটা কিংবা হলুদ রঙের স্কুল বাস। চলো এবার দেখি আমরা এই স্কুল বাসটা কীভাবে চলে। আবার এর দরজাগুলো খোলা যায়, কত সুন্দর জানলা দেয়া আছে। দেখো, চলো এবার চালাই এই স্কুল বাসটাকে। এবার দেখো, এটা হচ্ছে এক্সক্যাভেটর ট্রাক। এটি মাটি খোঁড়ার কাজ করে। এটি মাটি খুঁড়ে নিয়ে ডাম্পার ট্রাকে ডাম্প করে, এক জায়গা থেকে আরেক জায়গায় মাটি খুঁড়ে তুলে নিয়ে আসে। এবং এটি আরও অন্যান্য অনেক কাজ করে। একে বলে জেসিবি। চলো এবার দেখি এই জেসিবি ট্রাকটা কিভাবে চলে। এইবার দেখো, এটা হচ্ছে সুইফট কার। কি সুন্দর দেখতে, গ্রিন কালারের সবুজ রঙের সুইফট কার। এটির আবার দরজা কিন্তু খোলা যায়। আর দেখো ভেতরে সব কিছু রয়েছে। কত সুন্দর দেখতে একটি সুইফট কার। চলো এইবার আমরা দেখি এই সুইফট কারটা কিভাবে চলে। চলো দেখি। দেখো বন্ধুরা, এইবার এটা হচ্ছে ট্র্যাক্টর।
লাল, হলুদ আর নীল রঙের ট্র্যাক্টর। ট্র্যাক্টর কি কাজে লাগে? ট্র্যাক্টরে করে চাষের জিনিস ক্ষেত থেকে, চাষের জমি থেকে বাজারে নিয়ে যায় চাষিরা। ট্র্যাক্টর কিন্তু অনেক কাজে লাগে, চাষবাসের কাজে লাগে, জিনিসপত্র নিয়ে যাওয়ার কাজে লাগে। চলো দেখি ট্র্যাক্টর কিভাবে চলে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে টোটো রিক্সা। টোটো রিক্সা নিশ্চয়ই তোমরা দেখেছো অনেকে, আবার অনেকে কিন্তু টোটো রিক্সায় নিশ্চয়ই চেপেছো। এই দিক থেকে ওদিক যাওয়ার জন্য টোটো রিক্সা কিন্তু ভীষণ ভালো। চলো দেখি কিভাবে চলে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে হেলিকপ্টার। এই হেলিকপ্টারটা আবার জল থেকেও যেতে পারে, জলের মধ্যে থেকে উপরে উঠে যায়। দেখেছো কি সুন্দর দেখতে, লাল আর হলুদ রঙের, রেড অ্যান্ড ইয়েলো কালারের হেলিকপ্টার। চলো দেখি এটা কিভাবে ওড়ে। এই দেখো কি কিউট, কি সুন্দর দেখতে। এটি হচ্ছে একটি সাফারি জিপ। এই জিপে করে জঙ্গলে বাঘ দেখতে যাওয়া যেতে পারে। বাঘ, হরিণ, হাতি, কত কিছু দেখা যেতে পারে এই জিপে চেপে। এটি হচ্ছে অফ রোড গাড়ি, একটি অফ রোড জিপ। কি সুন্দর ইয়েলো আর গ্রিন কালারের। চলো দেখি এই জিপটি কিভাবে চলে। আরে বাহ, এটা কি সুন্দর দেখতে। এটা হচ্ছে একটা স্কুটার, রেড কালারের স্কুটার। কে কে স্কুটারে চেপেছো? স্কুটারে করে চেপে কত জায়গায় যাওয়া যেতে পারে। স্কুটার চালাতে দারুণ মজা লাগে কিন্তু। চলো দেখি এই স্কুটার কিভাবে চলে।